হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। জানি অনেকদিন পর আমি ভিডিও আপডেট দিচ্ছি। কি করব, কাজে একটু বেশি ব্যস্ত। অনেকদিন পর কাজ থেকে আজকে ডে অফ নিয়ে একটু ঘুরতে বেরোবো। আর সবসময় কি কাজ করতে আর ভালো লাগে বলো? একটু বাইরে ঘুরে মাইন্ডটাকে ফ্রেশ করা উচিত। তাই আজকে সকাল সকাল উঠে স্নান টান করে একদম রেডি। তো কোথাও ঘুরতে যাবো এখন সেটা ঠিক হয়নি। আপাতত আমি রেডি, বাইরে বেরোই, দেখি কোথায় যাই। তো আজকে কোথায় যাব, কি করব, ওটা নিয়ে আজকে সারাদিনের ছোট্ট একটা ব্লগ। বেরিয়ে পড়লাম। আজকে ওয়েদারটাও খুব ভালো, আকাশ নীল আকাশ, বৃষ্টির সেরকম পূর্বাভাস দেখতে পাচ্ছি না। হতে পারে পরে হয়তো বৃষ্টি পড়তে পারে সন্ধ্যার দিকে, কোনো গ্যারান্টি নেই, আবার নাও পড়তে পারে। কিন্তু আপাতত ওয়েদারটা খুব ভালো, আমার তো খুব ভালো লাগছে। চলে আসলাম দাদু বাড়িতে চাবিটা রেখে বেরোবো। এই যে আমার ভাই, ও ইউটিউব দেখছে। আরে সৌরভ যোশী ব্লগ, এত এত ব্লগ কেন দেখিস? ব্লগ দেখে কি কি শিখলি বল? খাওয়ার সময় কি ভালো জিনিস না? কেন বিয়ে বাড়িতে যখন খাইতে যাস কেন ভিডিও ক্যামেরা করে না, তখন তুই খাইস না? না না, তুই আমার কথা বল, তুই হচ্ছে সৌরভ যোশী ব্লগ দেখে কি কি শিখলি বল? আচ্ছা, ভালো লাগে, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, সৌরভ যোশী ব্লগ দেখে ভালো লাগে। নিয়েও শান্তি নাই। বাইরে ভাবলাম কোথাও ঘুরতে যাব, কিন্তু সিনিয়রের ফোন আসার পরে আবার উত্তরকন্যায় আসতে হলো। তো উত্তরকন্যা আসার পরে ট্রেড লাইসেন্সে অ্যাপ্লাই করেছিলাম। তো আশা করি লাইসেন্সটা রিসিভ কপি আমি পেয়ে গেছি। যাই হোক, একটা কোনো কাজের কাজ হলো। তো আপাতত এই রাস্তা দিয়ে হেঁটে চলছি, দেখি এখন কোথায় যাই। আর আরেকজনকে দেখো, মানে করোনার প্রকোপ এখনও যায়নি, যা একে একে দেখে বোঝা যাচ্ছে। আমরা রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছি, কোথায় যাওয়ার ঠিক নেই, তাই সোজা রাস্তা পেয়েছি, ওটা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এতক্ষণ রোদ্রু ছিল, এখন আবার মেঘলা আকাশ। এই যে ইনি বলছেন ভালো লাগছে হাঁটতে। হ্যাঁ, হাঁটতে ভালোই লাগছে, ওয়েদারটা খুব ভালো। হাউজিং তো হাউজিং না এত চিনবো না। ক্লাস 19 বছরই পড়ছি আমি। উত্তরকন্যার থেকে ফুলবাড়ি হেঁটে হেঁটে, এই দেখো আরেকজনের সেই খুশি, হাঁটতে হাঁটতেও আনন্দ পাচ্ছে। ভাই কোনটা পড়ে গেল? আমরা কি আবার স্কুলে ভর্তি হবো? তুমি স্কুলে ভর্তি হবা? তুমি তো পড়োই নিজে ক্লাস 11-এ। লাগছে পারবো না, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো। পর্যন্ত হেঁটে যাচ্ছি, আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে। এই আরেকজনকে দেখো, ওর হাঁটতে আজকে এত ভালো লাগতেছে সেই। আরে বাপরে, উত্তরকন্যা ফুলবাড়ি হয়ে এখন আসি তোমার জলেশ্বরীর এদিকে। শেষ হলো, এখন হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের ক্যান নেওয়া হচ্ছে, স্প্রাইটের ক্যান। তুমি স্প্রাইট নিবা? স্প্রাইটের ক্যান। মেনু কার্ড উঠলে উল্টে দেখছে কী অর্ডার করবে। যাই হোক, লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই আমরা টাইম ওয়েস্ট না করে খেতে চলে আসলাম। মিক্সড ফ্রাইড রাইস, চিকেন কষা অ্যান্ড মটন কষা, এটা অর্ডার করলো ইনি।
হ্যাশট্যাগ বাঙালি। আমি বাঙালি হাত দিয়ে খাইতে বলছি। হ্যাঁ তো কি, সবাই হাত দিয়ে খেতে বেশি তুমি কমফর্ট। চামচ দিয়ে খাচ্ছ। আমি চামচ দিয়ে খাচ্ছি না তো, আমি হাত দিয়েই খাচ্ছি। হাতটা দেখাও। এই দেখো, কোথায় চামচ। ইস। এখন লাঞ্চ কমপ্লিট করার পরেই আরও কিছু নেওয়ার প্ল্যান আছে। ভেজ বার্গার, ভেজ পিৎজা, পনির প্যাটিস ফ্রাই। হুম। কি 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 নিবা? চিকেন বার্গার নিব, ভেজ বার্গার নিব, হ্যাঁ। তারপরে কি নিব? পনির প্যাটিস নিব। আচ্ছা, ওই যাস। তো শপে কেউ ছিল না, আমরাই বসেছিলাম। চিকেন বার্গার আর চকলেট ডোনাট নেওয়ার ডিসিশন ফাইনাল হলো। তো আপাতত বার্গার আর ডোনাট মাইক্রোওভেনে গরম করার জন্য দেওয়া হয়েছে। আর কিছু চকলেট আইসক্রিম কোয়ালিটি বল। আইসক্রিম নিবে দেখি। অরেঞ্জ সরিয়ে দিয়েছে। ম্যাঙ্গো অন্য কিছু নেই। ও টিনটা দেখে দাও, এটা নেওয়ার ইচ্ছে হলো। এই ডে অফ শেষ, আজ বাড়িতে বাড়িতে চলে আসলাম। এখন চাবি নিয়ে বাড়িতে যাব। ওই যে পিৎজা বার্গার সব বের হচ্ছে, আইসক্রিম। এই যে আমাদের সৌরভ যোশী ব্লগ। এখানে রাখতেছিস কেন করে? কোনটা খাবি আগে? चॉकलेट डोनट ना बर्गर? डोनट खाओ। আর আইসক্রিমগুলো बाद में खाएंगे, बाद में खाएंगे। আইসক্রিমগুলো ঢুকে রাখছো? हाँ। আসলাম বাড়িতে, আজকের জন্য উইক অফ শেষ। ভালো হাঁটাহাঁটি হলো, খাওয়া দাওয়া হলো। এখন কাল সকালে আবার ডিউটি। কাজে যখন থাকি তখন সময় কাটতে চায় না, কিন্তু যখন কাজের ছুটি নিই তখন দিনগুলো তাড়াতাড়ি কেটে যায়, সময়গুলো। আর ছুটির দিনগুলো এমনিও তাড়াতাড়ি কাটে, সেটা সবাই খুব ভালো মতনই জানে। তো বন্ধুরা, আজকের ব্লগ এতখানি। আবার পরে চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো গল্প, নতুন কোনো ছোটো ছোটো ব্লগ নিয়ে। लाइक कर दो, लाइक कर दो, ছোটো মশাই কিছু বলবে, বল তুই মতন বল। लाइक कर दो और चैनल को सब्सक्राइब कर दो। বাহ, ভালো।